ককাটেল এগুলোর প্রাইস কত? 12 12,000। মানে ওইগুলোর থেকে এগুলোর প্রাইস একটু বেশি। আচ্ছা, এগুলোর ডিম কি বছরে একবার দেয় নাকি দুইবার? ও, মানে আপনারা শুধু ইয়ে করে সেল করে দেন না? ও, ককাটেল কতগুলো আছে? 6 জোড়া। ও, আপনার উপরে ওইগুলা ফাঁকা ছিল, ওই জায়গায় পাখি ছিল না? ও, তো অনেক জায়গা থেকে মানে আপনার পাখি নেই বাংলাদেশে? বাংলাদেশে তো মানে অনেক জেলা থেকে আপনার এই দোকানে পাখি নেই, দোকান থেকে? তো এইগুলো কোন জায়গায় সেল করেন, কোন জায়গায় আপনি? বাহিরে? ও, বাংলাদেশে এমনি সেল করেন না? নিষেধ? এইগুলো তো মানে বিক্রি করা যায়, এগুলো আছে? ও, এই জন্য টিয়া রাখেন না? না, ও, আর এই যে উপরে যেগুলো কি, যেগুলো আর এগুলো কালারের শুধু ভেরিয়েন্ট আছে, তাই তো? হুম, এটা আর কি সমস্যা আছে নাকি? মূল্য আছে 6 থেকে 6,500 টাকা রানিং পেয়ার, আর বেবি আছে 3500 থেকে 4000 টাকা। 6 থেকে 6,500 টাকা? জি, 6 থেকে 6,500 টাকা। এটা রানিং পেয়ার। রানিং পেয়ার। আচ্ছা, এটা আছে কি কালার বলে? এটা গ্রে কালার। গ্রে মানে ধূসর আর কি? ধূসর আর কি। নিষেধ? এইগুলো তো মানে বিক্রি করা যায়, এগুলো আর পাশে যে কালারটা আছে? যে কালার, এটা 2 রকমের মিউটেশন আছে। একটা আছে লুটিনো আর একটা আছে হোয়াইট ফেস। যেহেতু 2 কালারের 2টা মিউটেশন আছে, এটা 2 রকমের দাম ধরা হিসাবে 6,500 টাকা সেল করা যায়। এটা প্রাইস দুইটারই একই রকম প্রাইস? হ্যাঁ, এটা ডিম নিয়ে বসে আছে, বোধহয় 4টা ডিম পারছে। ভিতরে দেখেন ডিম আছে না ভিতরে? ভিতরে আরেকটু নিচে করে ক্যামেরা ধরলে দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে ডিম আছে। এটা কি যেটা দেখতে পাচ্ছেন এর ডিম নাকি এই যে এটা ডিম? হ্যাঁ, এটা ওটা ফিমেল, ভিতরে যেটা বসে আছে এটা ফিমেল। আচ্ছা, ফিমেল। আর হোয়াইট ফেসটা মেল। এই যে এটা? আচ্ছা আচ্ছা, একটু নিচের দিকে আসি আমরা। ফ্রেশ লুটিনো আছে, এটাও রানিং পেয়ার। এদের আপনার 9 থেকে 10,000 টাকা পেয়ার। ভালো পাখি, ভালো মানের পাখি, ভালো দামেই বিক্রি হয়, এটা স্বাভাবিক হিসাব। এবং গ্যারান্টি দিয়েই এই পাখিগুলো বিক্রি হয়। আমি গ্যারান্টি দিয়েই বিক্রি করে থাকি। যদি কেউ গ্যারান্টি নিতে চায়, গ্যারান্টি দিয়ে বিক্রি হবে। আর যদি গ্যারান্টি না দিতে নিয়ে যেতে চায় যেভাবে সেভাবেই তাকে দেওয়া হয়। আচ্ছা, এটার প্রাইস কেমন? এটা যদি কেউ নিতে চায়? 9 থেকে 10,000 টাকা প্রাইসে বিক্রি হয়। গ্যারান্টি দিলে একটু বেশি দামে বিক্রি হয়, আর নন গ্যারান্টির মালগুলো কম দামে। এটা কি ডিম আছে? না, এটা এখনো পারিনি। ব্রিডিং পেয়ার, শর্ট টাইমে ডিম দিবে। ব্রিডিং করতেছে, ডিম দিবে। একটু পাশে এদের বেবি বিক্রি হয় 5 থেকে 5,500 টাকা, যদি ভালো ফিটনেস থাকে। একটু খারাপ ফিটনেস হলে 4 থেকে 4,500 টাকা বিক্রি হয়। এইটা 3টা কেন ভাই? এই জায়গা এটা 3টা, এটাও রানিং। এখনো পেয়ারিং করতে পারিনি, কার সাথে কে পেয়ার নেয় এই জন্য রাখা হয়েছে। যার সাথে পেয়ার নেবে সেভাবে আলাদা করে দেওয়া হবে। এদের চয়েসের জন্য রাখা হয়েছে যে কে কাকে চয়েস। আচ্ছা, এর প্রাইস কেমন? এগুলো আপনার 9 থেকে 10,000 টাকা প্রাইস।